আজ আপনাদের মাইক্রোওয়েভে আমের চাটনি বানিয়ে দেখাবো। খুব সিম্পল আর খুব অল্প সময়। হাফ চামচ তেল, হোয়াইট অয়েল আমি মাইক্রোওয়েভ বলে দিলাম, দিয়ে এটাকে 30 সেকেন্ড প্রথমে গরম করে নেব। 30 সেকেন্ড আমি এটা দিলাম। এতে আমি একটা শুকনো লঙ্কা, হাফ চামচ মৌরি, হাফ চামচ জিরে, হাফ চামচ সর্ষে আর 1/4 টিস্পুন হিং এতে আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি 100%-এ 2 মিনিট মাইক্রো করব। 100%-এ 2 মিনিট। এটা আমার ফোড়নটা হয়ে গেছে। এবার এতে আমি দিয়ে দিচ্ছি আমার 1 কাপ আমি আম কেটে রেখেছি। এতে আমি দিয়ে দিচ্ছি 1/4 কাপ জল আর হাফ টিস্পুনের থেকেও একটু কম নুন দিয়ে এটাকে আমি 100%-এ 3 মিনিট মাইক্রো করব। ডোর খুললাম, আমগুলো একদম সুন্দর নরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি হাফ কাপের মতন চিনি ঢেলে দিলাম। চিনিটা ঢেলে একটু সামান্য নাড়িয়ে দিলাম। নাড়িয়ে এটাকে আমি 80%-এ 4 মিনিট মাইক্রো করছি। 4 মিনিট হয়ে গেছে। দেখি চাটনিটা, এই যে দেখুন চাটনিটা বেশ রসালো রয়েছে। অনেকে এরকমও পছন্দ করেন, আর অনেকে যদি একটু ঘন খেতে চান তার জন্যে আমি এটাকে আরও 4 মিনিট মাইক্রো করছি 100%-এ। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে। এটাতে আমি একটু লেবুর রস ছড়িয়ে দিচ্ছি, হাফ টিস্পুনের মতন। 1 টিস্পুন দেবেন, গন্ধ তো খুব সুন্দর লেবুর, আবার উপকারও আছে। এটাকে আমি শিফট করে দিচ্ছি একটা অন্য পাত্রে। এটাকে আমি শিফট করলাম একটা অন্য কাঁচের বাটিতে। এটাকে আমি এবার ফ্রিজে রাখবো 10-15 মিনিটের জন্য। আমের চাটনি একদম রেডি। খেয়ে দেখবেন কি টেস্টি হয়েছে।